এখন ক্লিনিকে প্রচুর শুকনো কাশির পেশেন্ট আসছে। দেখা যাচ্ছে সর্দি গর্মি লেগে হোক বা ভাইরাল ইনফেকশন থেকে জ্বর, তারপর সর্দি কাশি, বুকে কফ জমে গেছিলো, অ্যান্টিবায়োটিক খাওয়ার পর জ্বর বা ইনফেকশনটা কমে গেছে, কিন্তু একটা শুকনো কাশি অনেক দিন ধরেই থেকে যাচ্ছে। এই জাতীয় কাশির রোগীরা বাড়িতে একটি মিক্সচার বানিয়ে যদি খান, খুব সহজেই এই কাশির থেকে আরাম পাবে। মিক্সচারটি বানাবেন কীভাবে? ছোট্ট এক টুকরো যষ্টি মধু বা যেটাকে লাইকোরিস রুট বলে, এক টুকরো বচ, সুইট ফ্ল্যাগ, এক টুকরো পিপুল বা পাইপার লঙ্কা, সাথে 2-4টে কাবাব চিনি, এগুলোকে একসাথে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে 1 চামচ মধু দিয়ে সকালে এবং সন্ধ্যেয় দুবার করে যদি খান, তাহলে দেখবেন 2-4 দিনের মধ্যেই কাশি একদম কমে গেছে।